আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকগুলো দেখলেন এগুলো সবগুলোরই কাজের জন্য আসছে। তো এখন যেটা সাউন্ড দেখাবো এবং শোনাবো এটা হচ্ছে এসপি শাইন। সাউন্ড শোনেন। তো এই তো বাইকটার সাউন্ড শুনলেন। তো এটা আমরা খুলে দেখবো আসলে কোন কোন জিনিসটা চলে গেছে। তো একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। Let's see. তো এই তো দেখেন বাইকটির ক্যাম লকারের বেহাল দশা। তো এখন আমরা ক্যাম লকারটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমরা ক্যাম লকারটা খুলে নিয়েছি, এর অবস্থা কীরকম। তো এই তো এখন আমাদের যেটা করতে হবে, ক্যাম লকার খোলার জন্য টার্মিন চেনটা আমরা ক্যাম থেকে আলাদা করতেছি। আর এই যে লকারের যে চাপার মানে মেইন যে চারটি নাট থাকে স্টেকের, হেডের স্টেকের, তো সেটা আমরা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এই গাড়িটা এত দ্রুত ক্যাম লকার চলে গেল কেন। তো গাড়িওয়ালা শোরুমে নিয়ে গেছিলো, ওখানে বাজেট বেশি দেখে আমাদের এখানে নিয়ে আসছে। তো আমরা কোনো মাল বা কোনো পার্টস আমরা কিনি না, সেটা হচ্ছে যেটাই লাগবে সেটা গাড়িওয়ালা নিজে কিনে দিবে। সে এখন বাংলার যে কোনো কানির থেকেই আসুক। এই যে দেখেন এখানে ক্যাম কিন্তু খেয়ে গেছে, আর লকারের অবস্থা দেখেন এই তো এমন। তো এটা আমরা কি করব, ক্যাম এবং লকার পুরোটাই অরিজিনাল লাগাই দিব। এই যে দেখেন লকারের বলগুলো চলে গেছে। তো এটা আমরা পুরো কমপ্লিট চেঞ্জ করাবো, কারণ এখানে ক্যাম লকারে কখনোই রিপেয়ার করবেন না। হয়তো ক্যাম ভালো আছে, লকার চেঞ্জ করলেই হবে। তো যাই হোক আমরা ক্যাম লকার দুটোটাই নিয়েছি। এখানে লকারটা হচ্ছে আপনার হিরোর আর ক্যামটা হচ্ছে হোন্ডার। তো হিরো এবং হোন্ডা আপনারা জানেন এরা যৌথ ছিল এক সময়, মানে দুই ভাইয়ের মতো। পরে ভাগাভাগি হয়ে গেছে, কিন্তু টেকনোলজিটা কিন্তু একই, কোনো পার্টসে কোনো খোদাই করে লেখা নাই। তো এটা আমরা কি করব, এখন সেট আপ দিয়ে দিব। তো এই তো এখন আমরা সেট আপ দিচ্ছি, আপনারা দেখেন। Eradicate this acne. Goodbye, bad girl, don't need no good guy. No good guy. Eradicate this acne. Goodbye, bad girl, don't need no good guy. Say bye bye, bye. Say bye bye, bye. Eradicate this acne. Goodbye, bad girl, don't need no good guy. Say bye bye, bye. Say bye bye, bye. So that girl, summer.
তো এই তো বাইকটার সাউন্ড শোনেন। তো কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে চাপ দিবেন। আল্লাহ হাফেজ।